হ্যালো গাইজ, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল লাইফ আনস্টপেবল। তো আজকের একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আজকের ব্লগটা হচ্ছে আমার টাইগারের হন্ডা RS 350 ফ্রন্ট এক্সটেন্ডার লাগাবো। দেখতে পাচ্ছি এটা কার্বন রেসিং থেকে আমি অর্ডার দিয়েছিলাম। মোটামুটি এক সপ্তাহের মধ্যে চলে এসেছিলো। এটা লাগানো হচ্ছে কারণ সামনের এক্সটেন্ডারটা অনেকই ছোটো আর বিশাল কাদা ছিটকায়। আর কলকাতার বর্ষা তো সবাই জানোই কীরকম অবস্থা থাকে। তো লাস্টে কিনে নিলাম এটা আর নিজেই ফিট করে নিলাম। আর এটা দেখে বোঝাই যায় না যেটা আফটার মার্কেট লাগানো। এটা জিটির মতন অনেকটা দেখতে লাগে, কিন্তু হ্যাঁ এটা জোরে চালালে হয়তো ফ্রন্ট এক্সটেন্ডার ভেঙে দিতে পারে, বাট স্টিল কাজ দেবে। বর্ষা যা, যদি এটা না লাগানো হয় তাহলে তো পুরো প্যান্ট থেকে সব কিছু ইঞ্জিনও অবধি কাদা ছেটকায়। তো এটা বেটার, এটা লাগানোই বেটার। দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি আর খুব ভালো লাগছে দেখতে। অ্যালেন কিগুলো বোল্ড করেছি আর আমি ফিটিং করছি, বুঝতেই পারছো। তো ডু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল ফর নিউ আপকামিং ব্লগস, মিনি ব্লগস অ্যান্ড ব্লগস। তো ব্লগে থাকো, মজা হবে।